নমস্কার বন্ধুরা, টোটকা 24x7 এর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের আজকের বিষয়টি হলো মুরগির মেটে কি আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর? মাংসের লিভার, যকৃৎ বা মেটে আমাদের শরীরের জন্য খুবই উপকারী, এ কথা আমরা সকলেই জানি। কিন্তু মুরগির মাংসের মেটেও কি ততটাই উপকারী? জেনে নেওয়া যাক এই বিষয়ে পুষ্টিবিদদের মতামত। মুরগির লিভারে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন, ফাইবার ছাড়াও আরও অনেক স্বাস্থ্যগুণে ভরপুর উপাদান। 2. মুরগির লিভার বা মেটেতে রয়েছে দস্তা বা জিঙ্ক, যা জ্বর, সর্দি কাশি, টনসিলাইটিস সৃষ্টিকারী জীবাণুর বিরুদ্ধে শরীরে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। 3. মুরগির লিভারে রয়েছে ভিটামিন এ এবং বি, যা আমাদের দৃষ্টিশক্তি ও মস্তিষ্কের বিকাশে সহায়ক। 4. মুরগির লিভারে রয়েছে কোলাজেন ও লাইস্টিন নামের একটি উপাদান, যা আমাদের শরীরের শিরা উপশিরায় রক্ত প্রবাহ সহজ ও স্বাভাবিক রাখতে সাহায্য করে। 5. মুরগির লিভারে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন আর ফাইবার, যা শরীর ও হৃদযন্ত্রের পক্ষে খুবই উপকারী। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করুন। আপনার মতামত আমাদেরকে কমেন্ট করেও জানাতে পারেন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আর এমনই সমস্ত দুর্দান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।